সবচেয়ে গুণের রাজা বাঘ মরেছে, তো কাকের মুখে ঢুকলো খবর যে গুণের রাজা বাঘ মরেছে। বন্ধুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে, কেউ বললো আহা, কেউ বললো বাঁচা গেছে। তো সবাই তখন বললো ভাবে যে বনের রাজা বাঘ মেরেছে, মরেছে বনে একটা রাজা তো যায়, কে তাহলে রাজা? তো শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাদার টুপি সিংহাসনে লাফিয়ে উঠে চেঁচিয়ে উঠলো উক্কা বুয়া রবে, বললো যে সে রাজা। ভালুক বলে এ বেয়াদ মোকান থেকে লাফ উঠল, রাজা বলে সব কথা ফের যদি তোর মুখে শুনি এক বিচারে অপমান উক্কা বুয়া বলে যাবে। পরে আমার দাবি নেগড়ে বলে দিব্যি আছো, বললো তুমি ভালুক নাচো আর সিংহাসনে উঠে বসো, তুমি যদি রাজা হবে আমি অর্ধেক নট বনবাসী বুদ্ধিজীবী, আমার রাজা করতে হবে সবাইকে। শুয়ার বলে মাথা মিলা কাছে আছিস কাছে দিতাম, আমি যখন মন হয়েছি আমার রাজা পালা পালা কেউ।